হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে নিয়ে চলে এসেছি একটা মুখরোচক চিড়ে ভাজার রেসিপি, যা বর্ষার সকালে গরম চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। প্রথমেই লাগবে কারি পাতা, শুকনো লঙ্কা, শুকনো চিড়ে, বাদাম ভাজা আর ডালমুট যে ভাজা পাওয়া যায় সেটা। প্রথমে তেল গরম করে শুকনো লঙ্কাগুলো ছোট ছোট করে কুচি করে কেটে তেলে দিয়ে দিয়েছিলাম। এখানে তেলে আমি আগে লবণ দিয়ে রেখেছিলাম তেল গরম অবস্থায়। তারপর কারি পাতা ফোড়ন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কারি পাতা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে একটু চিড়ে ছিটিয়ে দেখতে হবে ফুলছে কিনা। তারপর চিড়ে যদি ফুলে দেখা যায় তখন একটু একটু করে চিড়ে দিয়ে ভেজে নিতে হবে। এখানে শুকনো চিড়ে ইউজ করেছি। চিড়েটা ইউজ করার আগে ভালো করে একটু ঝেড়ে নিলে ভালো হয়, যাতে ধুলো টুলো বা কিছু না থাকে। চিড়ে ভালো করে দিয়ে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নিলে এটা মচমচে হয়ে যাবে। তাহলে একটা মুখরোচক চিড়ে ভাজার খেতেও খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর হয়। এইভাবে ফ্রাই করে নিয়ে সব চিড়েটা আমি ভালো করে ফ্রাই করেছিলাম। আর এখানে আগে যেহেতু তেলে লবণ দিয়ে রেখেছিলাম, তাহলে চিড়েতে আরও এক্সট্রা করে লবণ দিইনি। চিড়েটা ভালো করে ফ্রাই করতে হবে যাতে মুচমুচে হয়, এই গরম অবস্থায় মুচমুচে হয়ে যায়। তারপর এর মধ্যে আমি যোগ করে দিয়েছিলাম যে সল্টেড বাদামটা ছিল। এই বাদামটা আমার বাজার থেকে কিনে আনা। কেউ চাইলে বাদাম নিয়ে ভেজে চিড়ের সাথে মিলিয়ে দিতে পারো। সল্টেড বাদাম মিলানোর পরে ভালো করে আরেকটু ভেজে নিয়েছিলাম। আর তারপর এর মধ্যে আমি কিছুটা ডালমুট, যেটাও আমার বাজার থেকে কিনে আনা, সেটা মিলিয়ে একটু ফ্রাই করে নিয়েছিলাম। এর সাথে চানাচুর, আলু চিপস যে কোনো কিছুই দিয়ে ফ্রাই করে নেওয়া যেতে পারে। আমার কাছে ছিল না, আমার কাছে শুধু ডালমুট আর বাদামটা ছিল, তাই আমি ডালমুট আর বাদামটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম। আর এখানে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ইউজ করা যেতে পারে। এইভাবে আমি বানিয়ে নিয়েছিলাম মুখরোচক চিড়ে ভাজা। গরম 1 কাপ চায়ের সাথে সকালে বা বিকেলের চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে রেখো। থ্যাংক ইউ। তোমাদের দিন সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো আর এনজয় করো আজকের ডে। শুভ সকাল সবাই। আমার ভিডিও দেখার জন্যে থ্যাংক ইউ সো মাচ।